জেনিভো ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, জল সাথে সাথে গরম হয়েছে। এর পাওয়ার রেটিং হচ্ছে 3 কিলোওয়াট আর স্টোরেজ হচ্ছে 1.5 লিটার। অ্যামাজনে এর প্রাইস হচ্ছে 1200 টাকা মতো এবং বাইরের 950-1000 টাকা পড়বে। আমি লোকাল দোকান থেকে নিলাম, 900 টাকা নিয়েছে। খুব সহজ, লাগিয়ে দিতে হয়, একটা নল আসবে যেখান থেকে জল আসবে এবং সুইচ দিয়ে দিলেই কয়েক সেকেন্ডের মধ্যে, মানে 15-20 সেকেন্ডের মধ্যেই এটা গরম জল বেরোতে শুরু করবে। খেয়াল রাখতে হবে প্রথমে জল অন করে তারপরে পাওয়ার সুইচ দিতে হবে, আবার প্রথমে পাওয়ার সুইচ অফ করে তারপর জলের সুইচ অফ করতে হবে।